বিমানবন্দরের মাল্টিলেভেল কার পার্কিং এর দ্বিতীয় তলায় প্রশস্ত ও আরামদায়ক ওয়েটিং লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে 14 নভেম্বর, যার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ড.মোহাম্মদ ইউনুস। না, এটাই প্রথম। এখানে আগে তো খোলা ছাদে থাকতেছিলাম, আর নিচে ভালো লাগতেছে। সব ব্যবস্থাই তো আছে, মোবাইল চার্জার, নামাজের ব্যবস্থা, শোয়ার ব্যবস্থা খুব ভালো হয়েছে। অনেক হ্যাসেল হয়ে যায়, অনেক টাফ হয়ে যায়, অনেক দূর থেকে আসা, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা নিচে। এখানে হচ্ছে যে সুন্দর জায়গা, বাচ্চারা খেলতে পারে, ফোন চার্জে দেওয়া যায়, এই নামাজ পড়া যায়। এভরিবডি ইজ এনজয়িং। তারা থেকে আপনি গেলে দেখবেন যে আমি ভালো প্রতিদিনই দেখি যে লোকজন ঘুমাচ্ছে, ওখানে সুন্দর করে ঘুমাচ্ছে। আগে বাইরে বসে রেলিংয়ের উপর বসে থাকতো, বসে সারাদিন বসে থাকতো, সকালে আসছে, রাত্রে ফ্লাইট, এয়ারপোর্টেও ঢুকতে পারছে না, বসে আছে। তো এখন তারা খুব আনন্দে আছে সবাই। এটা